তোমাকে দেখতে পাচ্ছ সেই স্লাইডটা? জি স্যার, দেখা যাচ্ছে হ্যালো, স্যার। হ্যাঁ জি জি স্যার, স্যার। পাচ্ছি স্যার। পাচ্ছি স্যার। দেখতে পাচ্ছ? ওকে, জি স্যার। তোমরা কতজন টোটাল? এখন কতজন? প্রায় 100 জন জয়েন করে ফেলছে স্যার। হ্যাঁ স্যার 100 জন জয়েন করে ফেলছে স্যার। 100 জন। তোমাদের পরীক্ষা কবে? স্যার পরীক্ষা তো নরমালি স্যার নভেম্বরে হওয়ার কথা ছিল, এখন স্যার কোন দিন হয় স্যার? আচ্ছা, তোমরা এখন আছো কোথায়? সবাই হোস্টেলে আছো নাকি ইয়েতে বাসায়? হোস্টেলে কয়েকজন আছে স্যার, বাসায় ম্যাক্সিমাম স্যার বাসাতেই আছে স্যার। ম্যাক্সিমাম বাসাতে আছো। এমনি শরীরটা ভালো আছে সবার? ক্লাসের কি অবস্থা বলো তো? স্যার হচ্ছে স্যার, প্রতিদিন 3টা করে হচ্ছে স্যার মোটামুটি। 3টা করে? মেডিসিন, সার্জারি, গাইনি, পেডিয়াট্রিক্স সব? স্যার গাইনি এখনো শুরু হয় নাই স্যার, পেডিয়াট্রিক্স হচ্ছে স্যার। গাইনি শুরু হয়নি? না স্যার, গাইনি স্যার ক্লাস এখনো পাই নাই একটাও স্যার। গাইনি ক্লাস হয়নি এখনো। আচ্ছা, আমি তোমাদের সাথে একটু পরিচিত হয়ে নেই। সেটা হচ্ছে যে আমি ডাক্তার নূর মোহাম্মদ, অ্যাসোসিয়েট প্রফেসর রেসপিরেটরি মেডিসিনে। হ্যাঁ, আমি তোমাদের এই রেসপিরেটরি ক্লাসগুলো নিব আর কি। যাই হোক, তোমাদের সামনাসামনি হইলে তোমাদেরকে একটু হইতো আর কি, তোমাদের সাথে কথাবার্তা বা পরিচিত হতে পারতাম। যাই হোক, সেই সুযোগটা এখন নাই এই করোনার জন্য। তোমরা একটু সাবধানে থাকো সবাই, বা ফ্যামিলির সব মেম্বারদেরকে একটু সাবধানে রাখো আর কি। ঠিক আছে, কারণ করোনার পরিস্থিতি এখনো ভালো না। বিশেষ করে যত দিন যাচ্ছে তত করোনা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। এই এখন ইন্ডিয়ান ভেরিয়েন্টটা আসার ফলে বাংলাদেশে অলরেডি মনে হয় ঢুকে গেছে। এখন এটা কতটুকু কি করবে সেটা একমাত্র আল্লাহ জানে। যাই হোক, কিন্তু আমাদের তো কার্যক্রম মানে ফেলে রাখা যাবে না, আমাদেরকে এইভাবে কি করতে হবে আর কি। তো যাই আশা করতেছি আমরা ধরো যে এই আর 2-3 মাসের মধ্যে আমরা হয়তো নর্মাল লাইফে চলে যেতে পারি আর কি, দেখা যাক যদি আল্লাহ চায় আর কি। তো আমি তোমাদের রেসপিরেটরি সিস্টেমটা, এই ডিজিজ গুলো একটু পড়াবো, ঠিক আছে? তো আমরা রেসপিরেটরি ডিজিজ পড়তে গেলে আমরা প্রথমে আমাদেরকে আসলে রেসপিরেটরি সিমটম গুলো সম্বন্ধে জানতে হবে। কি কি সিমটম থাকলে আমরা চিন্তা করব যে the patient might have respiratory disease, বা what are the presenting problem of respiratory disease। তো আমরা সবাই জানি, তোমরা অলরেডি 3rd ইয়ার থেকে পড়ে আসতেছো, 3rd ইয়ার 4th ইয়ার। 4th ইয়ারে ক্লাস তো হয় না, ওয়ার্ড হয় না? ওয়ার্ড হয়তো নাকি স্যার হয়েছে স্যার কিছু স্যার, মূলত স্যার তো আমরা সবাই জানি। তো আমরা এইগুলা একটু রিক্যাপচুলেট করবো, আমরা একটু ফার্দার একটু আলোচনা করবো। আমার কথা শোনা যাচ্ছে? তোমরা শুনতে পাচ্ছ? স্যার। স্যার ভিডিওটা কি স্যার অন করবেন স্যার? আপনার জি স্যার, স্যার আপনাকে শোনা যাচ্ছে স্যার। হ্যাঁ, আপনার ভিডিওটা কি অন করা যাবে স্যার? ভিডিওটা? হ্যাঁ হ্যাঁ, শিওর, ভিডিওটা অন করা যাবে। ভিডিওটা অন। জি স্যার, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমরা স্টার্ট করি। হ্যাঁ, তো হোয়াট আর দ্য কমন সিমটম অফ রেসপিরেটরি ডিজিজ? হ্যাঁ, তো এখানে আমরা সবাই জানি, তো আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে যে these are the common symptom of respiratory diseases. First of all, cough is the most common symptom of respiratory disease. Second is the sputum production. Third one is hemoptysis. Fourth one, chest pain. Fifth is breathlessness, and finally wheeze. These are the common symptoms of respiratory disease. এই সিমটম গুলা সাধারণত নিয়ে রেসপিরেটরি ডিজিজ প্রেজেন্ট করে। এইগুলোর মধ্যে 6টা সিমটমের মধ্যে মোস্টলি কফ ইজ দা কমন, তার সাথে অন্যগুলো থাকতে পারে। হ্যাঁ, ঠিক আছে। তো আমরা ইনিশিয়ালি কফ নিয়ে একটু আলোচনা করি। তোমরা অলরেডি পড়ে আসো, 3rd ইয়ার 4th ইয়ার 5th ইয়ার উঠতেছো, তো কফ সম্বন্ধে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তো কফ কি? কফ আমরা জানি, কফ হচ্ছে cough is forced expulsive maneuver against the initially closed glottis causing a characteristic sound. তাহলে
cough is forced expulsive maneuver against initially closed glottis causing a characteristic sound. Yeah. It is also a defense mechanism of respiratory system. Yeah. It is an important reflex mechanism by which protecting airway, and it is the most common symptom of respiratory diseases. হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা আবার যদি বলি, it is a force expulsive maneuver against initially closed glottis causing a characteristic sound. Characteristic sound, and it is an important reflex mechanism by which protecting airways, and it is the most common symptom of respiratory diseases. Now, how the cough is produced? আমরা যদি খেয়াল করি, হ্যাঁ ঠিক আছে, there are some stimuli. What are the stimuli? It may be environmental, weather change, and some dust, microbacterial, which may initiate the stimulation, and it stimulate the larynx, trachea, and the bronchi. From here, the afferent limb, that is the vagus nerve, transmit the impulse and to the medulla oblongata. This is the cough center. From here, the afferent limb by the motor nerve passes up to the larynx and respiratory muscle, and thereby the causes cough. তাহলে দেখো এখানে ইনিশিয়াল স্টিমুলাই, ডাস্ট, ফিউম, মাইক্রোবিয়াল এজেন্টস তোমার কি করতে পারে, ট্রাকিয়া এবং ল্যারিংস এবং ব্রঙ্কাইকে স্টিমুলেট করে। এখান থেকে অ্যাফারেন্ট লিম্ব দিয়ে তোমার, দ্যাট ইজ দ্য অ্যাফারেন্ট কার একদম ভ্যাগাস নার্ভ, এটা কি করতেছে, ট্রান্সমিট করতেছে ইম্পালসটাকে কফ সেন্টার ইন দ্য মেডুলা অবলাঙ্গাটা। হ্যাঁ, মেডুলাতে গিয়ে এখান থেকে ইফারেন্ট লিম্ব মোটর নার্ভের মাধ্যমে আসতেছে, এসে তোমার ল্যারিঞ্জিয়াল এন্ড রেসপিরেটরি মাসেলস তোমার it is at the effector organ. হ্যাঁ, এখানে তোমার এইগুলো কাজ করে তোমার কফ প্রডিউস করতেছে। ঠিক আছে, দিস ইজ এ বেসিক মেকানিজম। এখন কফের রিসেপ্টর গুলো কোথায় কোথায় থাকে এটা আমরা জানি অলরেডি, তোমরা সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার পড়ে ফেলছো অ্যানাটমিতে। এখানে বলা হচ্ছে যে larynx and the supralaryngeal area, trachea, bronchi, air canal and the eardrum, dura, pericardium, diaphragm, esophagus and stomach. These are the area of possessing the cough receptor. ঠিক আছে, যদি এই যে কোনো অর্গানে যদি আমরা এখানে কোনো স্টিমুলেশন দেই না, তাহলে এখান থেকে কফ প্রডিউস হতে পারে। তাহলে কোথায় কোথায় থাকে, লেরিংসে থাকবে, সুপ্রাল্যারিঞ্জিয়াল এরিয়া, ট্রাকিয়া, ব্রঙ্কাই, এয়ার চ্যানেল, এয়ার ড্রাম, তুরা, পেরিকার্ডিয়াম, ডায়াফ্রাম, হ্যাঁ, ইসোফেগাস এন্ড স্টোমাক। দিস আর দ্য এরিয়া হুইচ পজেস দ্য কফ রিসেপ্টর। হ্যাঁ, এখান থেকে তোমার এটা কি হবে, নার্ভ কোন নার্ভটা ইয়ে করে তোমার কাজ করে, সেটা হচ্ছে ভ্যাগাস নার্ভ। হ্যাঁ, আর এই ভ্যাগাস নার্ভ এতে থেকে আগে বলছিলাম যে এখান থেকে তোমার অ্যাফারেন্ট চলে যাবে কোথায়, কফ সেন্টার, মেডুলা অবলাঙ্গাটা। মেডুলা অবলাঙ্গাটার মধ্যে এখানে নিউক্লিয়াস স্ট্রাকচার সলিটারি যেটা আছে, সেখানে তোমার এটা এরিয়া থাকে, কফ এরিয়া থাকে, কফ সেন্টার থাকে। হ্যাঁ, আর এই কফ সেন্টারে তোমার কর্টিক্যাল মডুলেশন থাকে, কর্টিক্যাল মডুলেশন থাকে। এখান থেকে এটা কফটাকে সাপ্রেস করতে পারে অথবা স্টিমুলেট করতে পারে, এটা হলো কর্টিক্যাল মডুলেশন এরিয়া। হ্যাঁ, এটা হলো তোমার সেরেব্রাম হতে পারে। হ্যাঁ, আর এখান থেকে তোমার অন্য এফারেন্ট নার্ভ গুলো হচ্ছে তোমার অ্যাফারেন্ট নার্ভ, তোমার ইফারেন্ট নার্ভ সেটা হচ্ছে তোমার স্পাইনাল, মোটর, ফ্রেনিক নার্ভ এন্ড দি ভ্যাগাস নার্ভ। ঠিক আছে, আর ইফেক্টর অর্গান আমি একটু আগে দেখেছিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে expiratory muscle including
আচ্ছা, স্যারের সম্ভবত কোনো একটা সমস্যা হয়েছে। এর মধ্যে আমি খুলে একটা যেতে পারে। ইম্পর্টেন্ট একটা নোট। তুমি দেখতে পাচ্ছ এবার? হ্যালো, স্যার দেখা যাচ্ছে স্যার। আমার আসলে হচ্ছে কি ওই যে ইয়ে তো ওয়াইফাই কারেন্টটা চলে গেছে, ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে। আমরা ছিলাম কোথায়? কপ, তাই না? তো কপ আমরা মেকানিজম ছিলাম, এখানে ছিলাম। আচ্ছা, ঠিক আছে। তাহলে মেকানিজম অফ কপ, হ্যাঁ, দেয়ার আর 4 পেজেস অফ কপ, হ্যাঁ, মেকানিজম। একটা প্রশ্ন হচ্ছে তোমার ইনিশিয়াল পেজ, ইন্সপিরেটরি পেজ, কম্প্রেসিভ ফেজ এন্ড দ্য এক্সপালসিভ ফেজ, ঠিক আছে? আমার 4টা ফেজ আছে এখানে, হ্যাঁ। ইনিশিয়েশন ফেজ, ইন্সপিরেটরি ফেজ, compressive phase and expulsive phase. These are the 4 phases. হ্যাঁ, তো initiation phase হচ্ছে তোমার, it is neural activation from the solitary nucleus, can be cortically suppressed হতে পারে। আমি আগে বলছিলাম যে cortical modulation হয়, তো এখানে solitary nucleus তোমার তোমার কপ সেন্টার, এই কপ সেন্টার তোমার থেকে কপটা তোমার মডুলেশন হবে, ইনিশিয়েশন হবে, ঠিক আছে। তারপর বলতেছে ইনস্পিরেটরি ফেজ। ইনস্পিরেটরি ফেজে কি কি করবে? এখানে একটা ব্রিফ ইনস্পিরেশন হবে, তারপর গ্লোটিসটা ওপেন হবে, ঠিক আছে। তারপর ডায়াফ্রাম কন্ট্রাক্ট করবে আর থোরাসিক কেস এক্সপ্যান্ড করবে, হ্যাঁ। তারপরে নেক্সট ফেজ হচ্ছে তোমার কম্প্রেসিভ ফেজ। এখানে তোমার অ্যাবডোমিনাল এন্ড থোরাসিক মাসল কম্প্রেস করে এয়ার, হ্যাঁ, এগেইনস্ট তোমার ক্লোজ গ্লোটিস। এখানে অ্যাবডোমিনাল হলো তোমার আর থোরাসিক মাসল কম্প্রেস করবে এয়ারকে এগেইনস্ট দ্য ক্লোজ। আসলে এখানে এটা তোমার গ্লোটিসটা ওপেন হবে না, এটা তোমার গ্লোটিসটা ক্লোজ হবে। এখানে ইনস্পিরেটরি ফেজটা যেটা আছে না, ইনস্পিরেটরি ফেজে ব্রিফ ইনস্পিরেশন ফলোড বাই দ্য গ্লোটিস ক্লোজ হবে, ডায়াফ্রাম কন্ট্রাক্ট, থোরাসিক কেস এক্সপ্যান্ড। আর তারপরে কম্প্রেসিভ ফেজে তোমার এখানে অ্যাবডোমিনাল মাসল এন্ড থোরাসিক মাসল তোমার কম্প্রেস করবে এয়ারকে এগেইনস্ট দ্য ক্লোজ গ্লোটিস, ঠিক আছে। এন্ড দেন ফাইনালি তোমার এক্সপালসিভ ফেজ। এক্সপালসিভ ফেজে কি হবে? অ্যাব্রাপ্ট গ্লোটিস ওপেন করবে, তোমার র্যাপিড এক্সহেলেশন হবে, আর হাই ভেলোসিটি তোমার শেয়ার ফোর্স এয়ার অ্যালাউ দ্য এয়ার ক্লিয়ারেন্স, হ্যাঁ। তাহলে তোমার এখানে যদি আমরা কফ মেকানিজমটাকে আমরা যদি খেয়াল করি, দেখবো আমরা দেয়ার আর 4 phases of cough. Initiation phase, it is actually modulated by, it is initiated by the tumor cough center, which is located in the solitary nucleus of the medulla oblongata. And then inspiratory phase, in this phase there is close of the glottis and diaphragm contract and thoracic case expand. And then compressive phase, here abdominal and thoracic muscle compress the air against the closed glottis. And then finally expulsive phase, there is abrupt opening of the glottis and rapid exhalation of the air, and high velocity and shear force allow to air clearance. This is the basic mechanism of cough, and in the cough there are 4 phases: initial phase, inspiratory phase, compressive phase, and the expulsive phase. Now, what are the types of cough? What are the types of cough? Depending upon the duration and the history, we can classify the cough as acute cough, subacute cough, and the chronic cough. Depending upon the time duration of cough, the cough is of 3 types: acute cough, subacute, and chronic cough. The duration, if the duration of cough is less than 3 weeks, then we can say it is acute cough. If it is, the cough duration is within the 3 weeks to 8 weeks, then we can say it is the subacute cough. If it is more than 3 weeks, then we can say it is chronic cough. ঠিক আছে, তাহলে আমরা কফকে আমরা ডিপেন্ডিং আপন দ্য ডিউরেশন আমরা 3টা ভাগে ভাগ করতেছি: acute cough, subacute, and the chronic cough.
If the cough duration হলো তোমার 3 সপ্তাহ যদি কম হয় সেটাকে আমরা বলবো acute cough, আর যদি 3 থেকে 8 সপ্তাহের মধ্যে হয় তাহলে সেটাকে বলবো আমরা সাবএকুট। আর হচ্ছে তোমার যদি মোর দেন 3 সপ্তাহ হয় সেটাকে বলবো আমরা ক্রনিক কফ। ঠিক আছে, তাহলে এখন আমরা কি কি কারণে কফ হতে পারে, ঠিক আছে, এটা একটা বিশাল চার্ট আছে, তোমরা এটা দেখে নিবে। তো আমরা একটু কতগুলো নাম মোটামুটি বিশেষ করে একিউট কফ কিছু কিছু আমরা একটা গ্ল্যান্স আমরা দেখে নিতে পারি। কমন কজেস হচ্ছে তোমার একিউট কফে কমন কোল্ড, হ্যাঁ, রাইনাইটিস হতে পারে, অ্যালার্জি হতে পারে, ইরিটেন্ট এন্ড ভাজোমেটোরাইনাইটিস হতে পারে, ব্যাকটেরিয়াল সাইনাসাইটিস হতে পারে। দিস আর দ্য মোস্ট কমন কজ ডিউ টু একিউট কফ। এছাড়া আর কারণ হতে পারে লেস কমন এক্সাজারবেশন অফ এয়ার ডিজিজ, কি কি আছে তোমার অ্যাজমা, ব্রঙ্কাইটিস, সিওপিডি। আর কিছু কিছু আনইউজুয়াল কজেস অফ একিউট কফ হতে পারে, সেটা হচ্ছে তোমার লাইফ থ্রেটেনিং কন্ডিশন লাইক নিউমোনিয়া, কার্ডিওভাস্কুলার ডিজিজ হতে পারে, আর কিছু পালমোনারি এমবোলিজম। দিস আর দা আমার আনইউজুয়াল বা লেস কমন কজেস অফ একিউট কফ। সাবএকিউট হতে পারে তোমার পোস্ট ইনফেকশাস কফ, যেটাকে আমরা পোস্ট নাজাল ড্রিপও বলবো অনেক সময়। সাবএকিউট ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, অ্যাজমা, পারটুসিস, এগুলো এর মধ্যে তোমার অ্যাজমা, জার্ড, ক্রনিক ব্রঙ্কাইটিস, এসি ইনহিবিটর, ঠিক আছে, সিওডি ব্রঙ্কাইটিস হতে এআরএফ, ফরেন বডি হতে টিউবারকুলোসিস হতে পারে। আর লেস কমনের মধ্যে কনজেস্টিভ হার্ট ফেলিওর, ক্রনিক অ্যাসপিরেশন অফ দ্য ওরোফ্যারিঞ্জিয়াল, ঠিক আছে, তার এটা হতে পারে। আর অনেক সময় সামটাইম compression of the medicinal structure like হলো তোমার thyroid may compress the airway, that may lead to তোমার cough, আর তোমার interstitial lung cough করতে পারে। আর sometimes there may be psychogenic cough. These are the common causes of cough. Okay. এখানে আবার আমরা বলতেছি একটু অ্যাট এ গ্লান্স যে তোমার কমন কজেস অফ কফ বলতেছি, সেটা হচ্ছে তোমার ভাইরাল কমন কোল্ড, যেটা স্পেশালি ভাইরাল ইনফেকশন, একুট ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস হতে পারে, পারটুসিস। পারটুসিস অর্গানিজম কি বলো দেখি, কেউ বলতে পারবে? পারটুসিস কজড বাই স্যার বডিটেলা পারটুসিস। বর্ডোটেলা পারটুসিস, ঠিক আছে স্যার। আর কি হতে পারে? এক্সাজারবেশন অফ দ্য সিওপিডি হতে পারে, অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে, রাইনাইটিস সেকেন্ডারি টু এনভায়রনমেন্টাল ইরিটেন্ট। সেই কারণে আমাদের দিস আর দা কমন কজেস অফ একিউট কফ, একিউট কফ, ঠিক আছে। এটার পরে আসি স্লাইডটা, তার আগে আমরা আর কি কি হতে পারে নন রেসপিরেটরি কজেস অফ কফ। যে শুধু যে রেসপিরেটরি কজেস কারণে যে তোমার ডিজিজের কারণে কফ হবে সেটাও কিন্তু কথা না, এছাড়া নন রেসপিরেটরি ডিজিজের কারণে কফ হতে পারে, সেটা আমাদেরকে কেমন মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে। যেমন প্রেসার অন ট্রাকিয়া অর ব্রঙ্কাস যদি হয়, কি কারণে হতে পারে? তোমার অ্যাওর্টিক অ্যানিউরিজম দিয়ে হতে পারে, একটা অ্যাওর্টা বা ডাইলেটেশন হয়ে গেছে, ইট মে compress the trachea or bronchus, that's may lead to the cough. এছাড়া কার্ডিওমেগালি, কার্ডিওমেগালি অনেক কারণে হতে পারে, যেমন মাইটাল ভালভুলার হার্ট, সরি মাল্টি ভালভুলার হার্ট ডিজিজ হতে পারে, ডিসিএম হতে পারে। এগুলোতে কার্ডিওমেগালি যদি হয় তাহলে এনলার্জ হার্ট মে কম্প্রেস দ্য ট্রাকিয়া অর ব্রঙ্কাই, দ্যাট মে তোমার কজেস কফ। মেডিস্টাল টিউমার হতে পারে, তোমার লিম্ফ নোড এগুলো কম্প্রেস করলে সেক্ষেত্রে তোমার হতে পারে কফ হতে পারে। তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে কফ is not only caused by the respiratory disease, rather than non-respiratory disease may causes the cough, ঠিক আছে, likely aortic aneurysm, enlarged cardiomegaly, enlarged heart, mediastinal tumor, lymph node enlargement causes that cough. এছাড়া কার্ডিওভাস্কুলার আর কি হতে পারে? পালমোনারি এডিমা হতে পারে, মাইট্রাল স্টেনোসিস হতে পারে, জিআইটির কারণে হতে পারে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যদি হয় সেক্ষেত্রে তোমার
আবার কি ওয়াইফাই চলে গেছে? স্যারের নেট আবার চলে গেছে মনে হয়। ওকে ফাইন, আচ্ছা তাহলে আমি বলতেছিলাম যে কফ ফার্দার ক্লাসিফাইড ইন ড্রাই কফ এন্ড দ্য ওয়েট কফ। আগে কি বলছিলাম তোমার acute, subacute আর তোমার হচ্ছে chronic cough, এটা ডিপেন্ডিং আপন দ্য ডিউরেশন। যদি ইট ইজ লেস দ্যান 3 উইকস তাহলে এটাকে বলবো আমরা acute cough, আর যদি 3 থেকে 8 সপ্তাহের মধ্যে হয় সেটাকে বলবো আমরা subacute cough, আর যদি ইট ইজ মোর দ্যান 8 উইক দেন আমরা উই ক্যান সে ইট ইজ দা তোমার chronic cough। হ্যাঁ, ফার্দার ডিপেন্ডিং আপন দি sputum production, it may be dry cough or হচ্ছে তোমার wet cough. Cough with sputum production, that is তোমার wet cough, আর হলো cough without sputum production, that is dry cough. তো এখানে আমি তোমাদেরকে কিছু ড্রাই কফের কিছু কারণ বলতেছি, সেটা হচ্ছে তোমার রেসপিরেটরি ডিজিজের কারণে হতে পারে। কি কি কারণে? পোস্ট ভাইরাল ইনফেকশন অফ দ্য আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, পোস্ট নাসাল ড্রিপ হতে পারে, কফ ভেরিয়েন্ট অ্যাজমা, ইসোনোফিলিক ব্রঙ্কাইটিস, তারপর হলো মেডিসিনাল টিউমার, প্লুরাল ডিজিজ হতে পারে, আর হলো আইএলডি, ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস বলা হচ্ছে। ঠিক আছে, তাহলে এটা খেয়াল করতে হবে। যদি তোমার পেশেন্ট সামটাইম জিজ্ঞেস করবে যে পেশেন্ট তোমার কমপ্লেইন করবে, স্যার আমার কাশি হচ্ছে কিন্তু কোনো কফ প্রোডাকশন হয় না, তাহলে ইউ শুড থিঙ্ক অ্যাবাউট দি ফলোইং কন্ডিশন অফ রেসপিরেটরি ডিজিজ, স্পেশালি তোমার পোস্ট ভাইরাল ইনফেকশন অফ আপার রেসপিরেটরি ট্র্যাক্ট হতে পারে, আর একটা হচ্ছে তোমার পোস্ট নাসাল ড্রিপ, এটা আমি পরে বলবো, তারপরে কফ ভেরিয়েন্ট অ্যাজমা, আর হচ্ছে তোমার ইওসিনোফিলিক ব্রঙ্কাইটিস, মেডিসিনাল টিউমার, প্লুরাল ডিজিজ। হ্যাঁ, এসব অনেক সময় তোমাদের একটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে যে তোমার ক্রনিক কফ উইথ নর্মাল এক্স-রে বা নর্মাল এক্স-রে করে কোশ্চেন জিজ্ঞেস করে যে ধরো তোমার একটা পেশেন্টের কফ ক্রনিক কফ আছে মোর দেন 8 উইকস ডিউরেশন, বাট তার এক্স-রে যদি নর্মাল হয়, হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট দি পেশেন্ট, জিজ্ঞেস করতে পারে। তখন তোমাদেরকে বলতে হবে যে ইট মাইট বি তোমার পোস্ট নাসাল ড্রিপ হতে পারে, পোস্ট ভাইরাল ইনফেকশন দ্য আপার এয়ারে, কফ ভেরিয়েন্ট অ্যাজমা, ইওসিনোফিলিক ব্রঙ্কাইটিস হতে পারে, মেডিসিনাল টিউমার হতে পারে। ঠিক আছে, যদিও মেডিসিনাল টিউমারে তোমার রেডিওলজি নর্মাল হবে না। ঠিক আছে, তাহলে এই দুটো বাদ দিয়ে তোমাদেরকে এই 4টা কারণ 5টা কারণ বলতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ইওসিনোফিলিক ব্রঙ্কাইটিস, কফ ভেরিয়েন্ট অ্যাজমা, পোস্ট নাসাল ড্রিপ, আর হলো আরেকটা তোমার আসবে তোমার, এগুলো তো রেসপিরেটরি কজের মধ্যে বললাম, আর নন রেসপিরেটরি কজের মধ্যে তোমার এগুলো খেয়াল করতে হবে, সেটা হচ্ছে তোমার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, জার্ড বলা হয় যেটাকে। হ্যাঁ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এটা হতে পারে। আর একটা তোমার হচ্ছে যে কিছু ড্রাগ কজেস তোমার কফ উইদাউট স্পুটাম প্রোডাকশন, স্পেশালি তোমার এসি ইনহিবিটর, অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনহিবিটর, এসি ইনহিবিটর কফ করতে পারে। ঠিক আছে, আচ্ছা আর কি কি করে এসি ইনহিবিটর, সাইড ইফেক্ট কি বলতো? আর কে একজন, একটা হলো ড্রাই কফ করে, আর কি করতে পারে? স্যার এনজিওএডেমা করে। অ্যাঞ্জিও, ভেরি গুড ভেরি গুড। আর সবচেয়ে কোনটা সাইড ইফেক্ট হয় বলতো? পোস্চুরাল হাইপারটেনশন করে। আরেকটা কি? পোস্টারাল, ভেরি গুড। ইনিশিয়াল হচ্ছে তোমার পোস্টারাল হাইপারটেনশন, সেকেন্ড ওয়ান হচ্ছে তোমার এনজিওএডেমা করতে পারে, তারপরে তোমার আর একটা হচ্ছে তোমার এই ড্রাই কফ করতে পারে। ঠিক আছে, আর একটা সাইড ইফেক্ট হয় মেটালিক টেস্ট হয় যে সাধারণত। হ্যাঁ, যাই হোক, তো আমরা আবার বলি নন রেসপিরেটরি কজ কি কি হতে পারে? গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স, তারপর এর কারণ হতে পারে, অথবা অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম ইনডিউস কফ হতে পারে, একটা সাইকোজেনিক এন্ড ইডিওপ্যাথিক। তাহলে দিস আর দা কজেস অফ ড্রাই কফ। হ্যাঁ, ড্রাই কফ। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে যে there are some respiratory causes and there are some non-respiratory causes of dry cough or cough with normal X-ray, normal radiograph, সেটা হচ্ছে respiratory post-viral infection of the upper airway, upper respiratory infection, post-nasal drip, cough variant asthma, eosinophilic bronchitis। ঠিক আছে, আর হচ্ছে তোমার মেডিসিনাল টিউমার হতে পারে, প্লুরাল ডিজিজ হতে পারে, আর হলো তোমার ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস হতে পারে। আর কি কারণ হতে পারে? নন রেসপিরেটরি কজেস, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স হতে পারে, এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম রিসেপ্টর ইনডিউস হতে পারে,
সাইকোজেনিক্স অ্যান্ড ইডিওপ্যাথিক। দিস আর দ্য কজেস অফ ড্রাই কফ। ঠিক আছে, আর এরপর আমরা কিছু লেস কমন কজেস অফ আমরা ক্রনিক কফের আমরা করতে পারি, খেয়াল করতে পারি। সেটা কি কি কারণ হতে পারে? একটা হচ্ছে তোমার এগুলা ওই আগের কারণগুলো, তবে এগুলোতে ক্রনিক কফ এগুলো খেয়াল করতে হবে। যেমন ব্রঙ্কিকটিসিস। ব্রঙ্কিকটিসিস কি জানো? হোয়াট ইজ ব্রঙ্কিকটিসিস? হ্যালো, আচ্ছা এটা অ্যাবনর্মাল পার্মানেন্ট ডাইলেটেশন অফ দ্য ব্রঙ্কাই। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ব্রঙ্কিকটিসিস। এটা ঠিক আছে? হ্যালো, জি স্যার। শুনতে পাচ্ছ? আচ্ছা, তাহলে ব্রঙ্কিকটিসিস হতে পারে এসি ইনহিবিটর, পোস্ট ইনফেকশন, অকাল রেসপিরেশন হতে পারে, লাং ক্যান্সার, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, অকাল হার্ট, ক্রনিক হার্ট ফেলিওর, ইন্টারস্টিশিয়াল পালমোনারি ফাইব্রোসিস। ঠিক আছে, এদিকে ব্রঙ্কিওলিথি হতে পারে, ইওসিনোফিলিক ব্রঙ্কাইটিস হতে পারে, ইন্ডাস্ট্রিয়াল ব্রঙ্কাইটিস হতে পারে, নেজাল পলিপ। হ্যাঁ, ঠিক আছে, এইগুলোর কারণে তোমার ক্রনিক কফ হতে পারে। ঠিক আছে, হ্যাঁ। এখন আমরা an approach to evaluate the chronic cough, আমরা একটা পেশেন্টের যদি কফ নিয়ে আসে, হ্যাঁ, তাহলে আমরা how we evaluate a patient with the cough, chronic cough নিয়ে আসে। তাহলে আমরা কি করব? ইনিশিয়ালি আমরা কিছু হিস্ট্রি নেব, তারপরে এক্সামিনেশন করব, স্পাইরোমেট্রি করব, তারপরে তোমার হলো এক্স-রে করব। ঠিক আছে, হ্যাঁ। যদি তোমার কজটাকে আইডেন্টিফাই যদি করতে পারি, তাহলে তো হয়ে গেল কি কি কারণ, কজ আইডেন্টিফাই, কজগুলো কি কি হতে পারে, আমরা কমন কজগুলো সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, স্মোকিং এর কারণে হতে পারে, ব্রঙ্কিকটিসিস কারণে হতে পারে, ইনফেকশন, লাং ক্যান্সার হতে পারে, এটা তোমার ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ হতে পারে। এইগুলোর কারণে আমরা কফ হতে পারে। এটা ক্যান আইডেন্টিফাই বাই হিস্ট্রি, এক্সামিনেশন, স্পাইরোমেট্রি এন্ড দ্য এক্স-রে করে আমরা করতে পারি। ঠিক আছে, আর যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি বা আনএক্সপ্লেইন হয়, ঠিক আছে, তাহলে আমাদের ক্ষেত্রে বলা আছে কফ হাইপারসেনসিটিভিটি সিনড্রোম, কফ হাইপারসেনসিটিভিটি। ঠিক আছে, এখানে কি করতে হবে? আমরা এগুলোর মধ্যে কি কি হতে পারে? তোমার কফ ভ্যারিয়েন্ট হ্যাজমা হতে পারে, ইওসিনোফিলিক ব্রঙ্কাইটিস হতে পারে, এসি ইনহিবিটর ইনডিউস হতে পারে। আমি আগে বলছিলাম যে নন রেসপিরেটরি কজ যেগুলো, এসি ইনহিবিটর আর হলো কফ ভ্যারিয়েন্ট হ্যাজমা। এক্স-রে, কারণ আমি আগে বলছিলাম যে তোমার কফ উইথ নর্মাল রেডিওলজি, তার মানে এখানে হিস্ট্রি থেকে আমরা কিছু পাচ্ছি না, এক্সামিনেশন পাচ্ছি না, স্পাইরোমেট্রিও পাচ্ছি না,